হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদেরকে দেখাবো হেবিটের 465L, 505L, 510L সেম মডেলের। শুরুর দিকে 505L, শুরুর দিকে 465L নামে যেটা ছিল, মাঝখানে সেটা 505L নামে আসছে, এখন সেটা 510L নামে পরিচিত। মূলত তিনটা কিবোর্ডই সেম, দেখতে একই রকম মডেল, তারপরে ফাংশন, ভিতরে লাইটিং সব কিছুই দেখতে একই রকম। আমি আজকে এটা পাওয়ার কানেকশন দিয়ে লাইটিং দেখাবো, তারপরে এটার সবগুলো সাইট আমি দেখাবো প্যাকেটের। গেম নোটের হেবিট HV510L ক্রিট ফর গেম নোট। যে গেম নোট লেখা আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাই হেবিট মূলত কম্পিউটার সিটির প্রোডাক্ট। 1 ইয়ার ওয়ারেন্টি থাকে। এই যে এটার ফিচারগুলো দেখতে পাচ্ছেন, মাল্টি ফাংশন ব্যাকলিট কিবোর্ড 510, এটা একটি ইউএসবি কিবোর্ড, আই কেসিং, গেমিং ডিজাইন, স্ট্রিমিং, ইন্টারফেস টাইপ ইউএসবি, সাইজ কে নাম্বার 112, 112টা কে আছে এটাতে। অনেকগুলো ফাংশনাল কি দেওয়া আছে। এই যে দেখেন, এটা লাইটিং, পাওয়ার দিলে লাইটিং অন অফ হয়, কি প্রেসের সাথে সাথে লাইট অন অফ। কয়টা কালার আছে দেখেন, ব্লু কালার, রেড কালার, গ্রিন কালার। নিউমেরিকের এদিকে মূলত গ্রিন, ইয়েলো কালারটাও দেখা যায় মাঝে মাঝে। যে ব্লু কালার, রেড কালার, ফাংশনাল কিগুলো দেখেন। গেম নোটের সিম্বলটা দেখতে পাচ্ছেন আপনারা, নিউমেরিক কি গ্রিন কালারের। এখানে ক্যাপস লক, নাম লক এগুলো দেওয়া আছে। রাত্রি মূলত কালারটা অনেক বেশি দেখা যায়, হাইলাইটস খুব বেশি হয় রাত্রে। দিনের বেলা তাও অন্ধকার রুমে অনেক ভালো দেখা যায়। আমি মূলত ভিডিওটা করছি লাইটিং থাকা অবস্থায়। কিবোর্ডের লাইটিংটা মূলত দেখতে পাচ্ছেন 505, 465L, 510L, তিনটা সেম কিবোর্ড, সেম মডেলের, সেম দাম, সেম ভেরিয়েশন, সব কিছু সেম, শেপ, ডিজাইন সব কিছু সেম। 465L যেটা ছিল এটা 505 নামে ছিল মাঝখানে, এখন শেষের দিকে এটা 510L নামে আসছে। কম্পিউটার সিটির প্রোডাক্ট, 1 ইয়ার ওয়ারেন্টি। আপনারা এটা কিনতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, গুড বাই।